যে একটা সময় বর্ষাকাল, আর বর্ষার এই মুহূর্তটা অসাধারণ, খুবই ভালো লাগছে। আজকের বিকালটা খুব সুন্দর, এতটা গরম নয়। কয়েকদিন প্রচণ্ড গরম ছিল, কিন্তু এই কয়েকদিন যাবৎ প্রচণ্ড গরম ছিল, আজকে গরমটা একটু কম। তাই আমরা আজকে নৌকা নিয়ে বের হয়েছি। যে আমরা বের হওয়ার পর ও মাছ ধরছে, ওর নাম হচ্ছে মুনির। সে আমাদের এলাকার ছেলে, খুব ভালো মাছ ধরে। আজকে তার কাছ থেকে আমরা মাছ নিলাম, অর্থাৎ আমরা ঘুরতে বের হয়েছিলাম, আর বোনাস হিসেবে মাছগুলো পেয়েছি। খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। মেঘনায় মাছ ধরার দৃশ্য চমৎকার, অসাধারণ। এই যে আমরা মাছ ধরা দেখতেছি, তারপর মাছ ধরা হচ্ছে এখানে। কি মাছ দৌ এদিকে? যে এখানে চাদা মাছ, তারপরে চাপিলা মাছ, বাইম, গৌতম, সব দেশীয় মাছ। কত? 220 টাকা আপনি দিবেন। সুন্দর চমৎকার একদম দেশি মাছ। আমরা এগুলা কত 170 টাকা দিয়ে মাছগুলো নিলাম। যে দেখেন 170 টাকা দিয়ে মাছগুলো নিলাম, মাত্র ধরা হয়েছে নদী থেকে। দাও এগুলো বেগে দাও। আজকে কত টাকার মাছ ধরা হয়েছে এ পর্যন্ত? মাছ নিলে আপনি 500 টাকা একা। হচ্ছে মনির হোসেন, সে একাই এখানে নদীতে মাছ ধরে। এই যে এখানে জাল ফেলা হয়েছে, একটু পরে জালগুলা তোলা হবে, তারপর মাছ ধরবে। এই জালটা কি জাল বলে মনির? কি জাল? টুন জাল নাকি? এটা ইয়া করার পরে কি মাছগুলো কিভাবে ধরে? মাছ টানো বাইরে গেলে এদিকে বানা আছে, বানাটা ভিতরে ঢুকলে পরে এই বাইরে কিনাটা নিয়ে সেটা নিয়ে। আচ্ছা, পিওরের মতো বানা আছে পরে। এই যে এখন বর্ষাকাল, চমৎকার একটা ওয়েদার। আজকে ওয়েদারটা এতটা গরম না, খুব সুন্দর, ভালো লাগছে আমাদের। আমরা নৌকা নিয়ে ঘুরছি। আপনারা যদি মাছ কিনতে চান, মনিরের কাছ থেকে মাছ কিনতে পারেন। ওর কাছে চমৎকার অনেক ভালো ভালো দেশীয় মাছ থাকে, দামে অনেক কমে পাবেন। তার কাছে যোগাযোগের ঠিকানা হচ্ছে আমাদের মেঘনা নদী, আশুগঞ্জ মেঘনা নদীর পাড়েই। এটা আপনারা দেখতে পাচ্ছেন, পাশেই হচ্ছে আশুগঞ্জ সার কারখানা। আর এটা একটি খাল, মেঘনার একটি শাখা এখানে এসেছে। এই পাশেরটি হচ্ছে চরচারতলা ইউনিয়ন, আশুগঞ্জ উপজেলার। আর এটি হচ্ছে আশুগঞ্জ উপজেলার আড়াইশিধা ইউনিয়ন। আমরা সেই আড়াইশিধা এবং চরচারতলার মাঝামাঝি এই খাল দিয়ে আমরা নৌকা নিয়ে ঘুরছি। অসাধারণ একটি বিকেল অতিক্রম করছি আমরা।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে জিএফ টেলিফিল্মস বিডির সঙ্গে থাকুন আর দেখতে থাকুন মজার মজার ভিডিও। আল্লাহ হাফিজ।